This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কালীপুজোর রাতেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো যুবকের, শোকের ছায়া গোটা এলাকায়। কালীপুজোর রাতেই সব শেষ, মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো বছর 30-এর যুবকের। জানা গিয়েছে যুবকের নাম শেখ জুবায়ের ইসলাম, বয়স 30 বছর। পথ দুর্ঘটনা কেড়ে নিল একটি তরতাজা প্রাণ। অসুস্থ বাবাকে নার্সিংহোম থেকে দেখে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ছেলের। উল্লেখ্য, শেখ জুবায়ের ইসলামের বাড়ি কোলাঘাট থানার দেনান গ্রামে। জানা গিয়েছে তিনি তার অসুস্থ বাবাকে নার্সিংহোম থেকে দেখে বাড়ি ফেরার পথে হলদিয়া মেছেদা রাজ্য সড়কের আস্তারাতে এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে শেখ জুবায়ের ইসলামের বাবা অসুস্থ অবস্থায় তমলুকের মাস্কলিং নামক এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি আছেন। বাবাকে দেখে বাড়ি ফেরার পথেই এই দুর্ঘটনা। তিনি বাইকে করে রাজ্য সড়ক ধরে বাড়ি ফিরছিলেন। হঠাৎ এক ট্রাক শেখ জুবায়ের ইসলামকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় জুবায়ের। ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য দেহটি তমলুক জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। কোলাঘাট থেকে জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, জেবি লাইভ নিউজ। जो भी आते देंगे चलो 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 भाई को बाड़ी में এটা তো হ্যাঁ जो भी आते देंगे चलो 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 কি হয়েছে বলছে আমাদের ভাইপো হয়, ও তো বাবা ভর্তি ছিল মাস ক্লিনিকে তমলুকে। ওখানে বাবাকে দেখে বাড়ি ফেরার সময় আস্তারা মোড়ের সামনে সেখানে একটা গাড়ি অর্থাৎ ট্রাক ওকে ধাক্কা মেরে ঠিক আছে পালিয়ে যায়। তারপর থানা থেকে খবর আসে যে অন্য স্পট হয়ে গেছে ভাই, ঠিক আছে। নাম শেখ জুবের, কোলাঘাটের দেনানে বাড়ি, আমার অঞ্চলের মধ্যে। কোথা থেকে ফিরছিল? বাড়িটা তমলুক থেকে ফিরছিল কোলাঘাটের উদ্দেশ্যে। আপনার নাম? আমার নাম শেখ আবুজার গাফফারি, দেনানে বাড়ি। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। RGHN সেন্টার, মানসিক ভারসাম্য হারানো রোগের নির্ভরযোগ্য চিকিৎসালয়। প্রাইভেট চিকিৎসায় সুস্থতা গ্যারান্টি। ঠিকানা ভুবনেশ্বরী, সাউথ 24 পরগনা। নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন 7318788107 এবং 9330763735। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। নতুন প্রজন্মের কণ্ঠে সম্পূর্ণ নতুন বাংলা গানের শিল্পী মিতালি শাহুর অনুষ্ঠান বুকিং চলছে। সারা পশ্চিমবঙ্গে যে কোনো শোয়ের জন্য যোগাযোগ করুন 6294743625 এবং 98834015223 নম্বরে।